বন্ধুগণ, আপনাদের জন্য নিয়ে এসেছি আনবক্সিং ভিডিওর মধ্যে টেকনো স্পার্ক 9T। এই মোবাইলে আপনি পাবেন 4 GB র্যাম এবং 64 GB ফোন মেমোরি। এই মোবাইলে 18 ওয়াটের ফাস্ট চার্জিং আছে, 5000 ব্যাটারি। তাছাড়া লুকস দেখুন বন্ধুগণ, লুকস খতরনাক মোবাইলের। আপনারা এইরকম আনবক্সিং ভিডিও দেখতে এবং নতুন নতুন মোবাইলের ভিডিও আনবক্সিং দেখতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক দিয়ে ভিডিওটিকে শেয়ার করে দিন। ধন্যবাদ বন্ধুগণ।